বাজারে আসতে চলেছে 350 সিসির বাইক প্রেমিকেরা তো এখন মহা খুশি। তো 350 সিসির পারমিশন পাওয়ার পর কোন কোন বাইকগুলো আসতে চলেছে তা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো বেশি দেরি না করে ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে তোমাদের বাইক প্রেমিক বন্ধুদের কাছে শেয়ার করুন। বাংলাদেশে 2003 সালে বাইকের সিসি নির্ধারণ করা হয়। দুদিন আগেও ছিল 150 সিসি, বর্তমানে 350 সিসি পারমিশন দিয়েছে। তো বাংলাদেশ সরকার যখন 350 সিসির পারমিশন দিয়েছে তখন প্রশ্ন হলো দুর্ঘটনার সংখ্যা বাড়বে কিনা। আমাদের একটা ভুল ধারণা রয়েছে, সেটি হলো বেশি সিসির বাইক মানে বেশি গতি। এটা সম্পূর্ণ ভুল ধারণা। 150 সিসির বাইকে টপ স্পিড 120 কিলোমিটার, আবার 150 সিসির বাইকে টপ স্পিড 170 কিলোমিটার। অনেক বাইক আছে। সিসি লিমিটেড বেশি হলে বাইকের কন্ট্রোলিং ক্ষমতা ভালো হয়। বাংলাদেশের সরকার যতই সিসি লিমিটেড করুক না কেন, আমার মতো বাইক প্রেমিকের হাতে ডায়ন 80 সিসির বাইক ও কাওয়াসাকি নিনজা H2 আর তো বন্ধুরা, আমাদের সতর্ক হয়ে বাইক চালাতে হবে। 350 সিসির বাইক কোন বাইকগুলো বাংলাদেশের বাজারে আসতে চলেছে এবং দাম কেমন সেটি সঠিকভাবে জানা যায়নি, তবে ধারণা করা যাচ্ছে। তো বন্ধুরা, 350 সিসির মধ্যে প্রথমে আসতে চলেছে ইয়ামাহা আর 325 সিসি। এই বাইকটির মূল্য হতে পারে আনুমানিক 8 লক্ষ টাকা। এছাড়া আসতে পারে সুজুকি R3, এটির মূল্য হতে পারে আনুমানিক 6 লক্ষ টাকা। এছাড়া আরও আসতে চলেছে ইয়ামাহা R3, যার টপ স্পিড 185 কিলোমিটার, যার দাম 8 লক্ষ টাকা। এছাড়া আসতে চলেছে হুন্ডা CB3R। এই বাইকটি দেখতে অসাধারণ লুক। এই বাইকটি 0 থেকে 100 কিলোমিটার গতি তুলতে মাত্র 6 সেকেন্ড সময় নেয়। এই বাইকটির মূল্য হতে পারে 16 লক্ষ টাকা। এছাড়া আসতে চলেছে কাওয়াসাকি 220, এই বাইকটির মূল্য হতে পারে 4,50,000 টাকা। এই বাইকটি অসাধারণ পারফরমেন্স নিয়ে আসতে পারে হুন্ডা CBR 250। ধারণা করা যাচ্ছে এই বাইকগুলো দ্রুত বাংলাদেশের বাজারে আসতে পারে। আপনাদের স্বপ্নের বাইক কোনটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং বাংলাদেশ সিসি লিমিটেড থাকা দরকার নাকি না সেটি কমেন্ট করে জানিয়ে দিন।